শান কেমন মজা হে এভাবে করবো এই ইয়া কার্জন লগটা দে তো বাবা তুমি এমনি চড়ে থাকো যদি পড়ে যাও বাবা শান রে তুমি আজকে এত মজা করছ রে দিব বাবা পরে দিব না এই যে এখানে খেলা হচ্ছে শান বাবা তুমি ওইদিকে যেও না বাবা পড়ে যাবা তুমি মাঝখানে বসে থাকো চুপ করে হ্যাঁ বসে থাকো এই শান সবার সাথে মজা করছে রে তুহা আছে তোহা মাহিম তাইব প্রান্ত তনু আর এইদিকে কে আছে এই যে জিহাদ জিহাদ তালহা তার সাথে শান শানবি যাচ্ছ না চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি আসো এর উপর তো পার হবে না এর উপর তো পার হবে আচ্ছা ওর আশপাশ থাকো পরে যাবার লাগলো ধরো সবাই ভিডিওর মধ্যে আনি তাহলে বাবা ওরম কর না বসে থাকো পরে যাবা কিন্তু ভাবি রে অনেক মজা লাগছে হে তুমি ভেলাতে চড়ছো চলো আমরা এদিক দিয়ে ঘুরি কোথায় নামবা পুকুরে নামবা পুরি হ্যাঁ হ্যাঁ কলার গাছের ভেলা ওইদিকে যাচ্ছ কেন বাবা ওইদিকে আসো পড়ে যাবা বাবা চিপে ধরো কলার গাছকে হ্যাঁ জড়ায় ধরো হ্যাঁ এই যে মাহিম তোমার কাছে আসছে রে চুপ করে থাকো ওখানে নড়াচড়া করবে না মাহিম ওর কাছ থাকতো পরে যাবার লাগলে ধরবো শান পড়ে যাবে শান কেমন মজা না এখন টাটা বাই বাই দাও বাই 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 গাইস বাই গাইস বাই বাই আল্লাহ হাফেজ